আসসালামু আলাইকুম শাহিদ ভাই, কেমন আছেন? ইনশাআল্লাহ ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আপনাদের দোকানে দেখতে পাচ্ছি হিউজ গাড়ির কালেকশন আছে। তো আজকে আমরা কোন গাড়ি থেকে শুরু করব ভাই? আমরা ছোট থেকে শুরু করতেছি। ছোট গাড়ি থেকে। আচ্ছা, এটা কি গাড়ি? বাজাজ ডিসকভার 2018 সালের মডেল, 2 বছরের নাম্বার করা, 21000 কিলো চলছে, একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। 2 বছরের নাম্বার করা, হ্যাঁ ফার্স্ট মালিক। আচ্ছা, প্রথম মালিক, অনেক ফ্রেশ লাগতেছে। ইঞ্জিনের নাটটা তো খোলা হয় না ভাই? একদম ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতো আছে। আচ্ছা, এটার কোন প্রাইস কত? এটার প্রাইস রাখা যাবে 1 লক্ষ টাকা। যদি কেউ ভিডিও দেখে আসেন, আচ্ছা, আমি কিছু কমাই দিব। ওকে, ভিডিও দেখলে শুধু কমানো হবে, রাইট? হ্যাঁ, ভিডিও দেখে আসলে কমানো হবে। আচ্ছা, এরপর কোনটা আছে? তার পাশে আছে, এটা আছে মেট্রো প্লাস। মেট্রো প্লাস? জি, মেট্রো প্লাস 2018 মডেল, 2018 রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটি রেজিস্ট্রেশন করা, 2 বছরের। আচ্ছা, এটা ফার্স্ট মালিকের? হ্যাঁ, প্রথম মালিক, সবগুলোই প্রথম মালিক। আচ্ছা, আর আমি যে প্রাইসগুলো বলবো সবগুলো ফিক্স প্রাইস। ফিক্স প্রাইস? ফিক্স প্রাইস, কোনো দামাদামি নাই? না, কোনো দামাদামি করতে পারবেন না। আচ্ছা, আর এটা রাখা যাবে হচ্ছে কি আপনার 95,000 টাকা। কত? 95,000। 95,000? আচ্ছা, 95,000 টাকা হলে পাবে মেট্রো প্লাস। কয়জন কিলো চলছে? 2 বছরের রেজিস্ট্রেশন করা। আচ্ছা, 2 বছরের রেজিস্ট্রেশন? 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে। ওকে। আর তার পাশে আরেকটা আছে, এটা হচ্ছে স্ট্রাইকার। আপনার অন টেস্টে আছে, যে কোনো বিআরটিতে রেজিস্ট্রেশন করতে পারবেন। আচ্ছা, অন টেস্টে আছে, শোরুম পেপারস। আমার কাছে স্ট্রাইকারে কয়েকটা 4টা কালার আছে। আচ্ছা, 4টা কালার अवेलेबल? 4টা গাড়ি আছে। আচ্ছা, পরবর্তীতে দেখবো। সো এটার এখন প্রাইস কত? থেকে আপনার অন টেস্টে পড়বে 80,000 টাকা। 80,000 টাকা? অন টেস্টে 80,000 টাকা। কয়জন কিলো চলছে? এটা চলছে আপনার এই তো 7-8,000 কিলোর মতো। 7-8,000 কিলো। কত মডেলের? 18 মডেল। 18 মডেল। এখনো রেজিস্ট্রেশন করা হয় নাই। আচ্ছা, আর তার পাশে আরেকটা আছে, এটা হচ্ছে 2018 মডেল, 18 রেজিস্ট্রেশন করা, আপনার রানার বুলেট, একদম ফ্রেশ কন্ডিশন, নতুন লাগছে, একদম নতুনের মতো কন্ডিশন। আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন। দেখতে পাচ্ছেন ইঞ্জিনটা এখনো নতুনের মতো আছে, আর বডিটা পুরো স্ক্র্যাচ নাই, ফুললি নতুনের মতো। সেটা কয়জন কিলো চলছে? এটা চলছে হচ্ছে আপনার 14,000 কিলো চলছে, ফার্স্ট টাইম ইউজ, শোরুম থেকে নেওয়া হয়েছে। আচ্ছা, আপনার 2 বছর রেজিস্ট্রেশন করেছে, কাগজের মেয়াদ আছে 24 সাল পর্যন্ত। 24 সাল পর্যন্ত? 24 সাল পর্যন্ত কাগজের মেয়াদ। এটার প্রাইস কত? এটা রাখা যাবে ফিক্স 55,000 টাকা। ফিক্স 55,000 টাকা? ফিক্স 55,000 টাকা। ওকে। এরপরে কোনটা আছে? তার পাশে আরেকটা আছে হিরো ইগনিটর। হিরো ইগনাইটর? হিরো ইগনিটর 2018 মডেল, 18 রেজিস্ট্রেশন করা, একদম নতুনের মতো, একদম ফ্রেশ কন্ডিশন, 2 বছরের নাম্বার করা আছে, মিরপুর বিআরটি। মিরপুর বিআরটি? হ্যাঁ, এটা 95,000 টাকা ফিক্স প্রাইস। 95,000 টাকা ফিক্স প্রাইস? জি, 95,000 টাকা। ইঞ্জিনটা দেখতে একদম ফ্রেশ কন্ডিশন, কোনো নাট খোলা হয় না? একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো ঘষা মাজা নাই, একদম নতুনের মতো আছে। তার পাশে আছে 2018 মডেল, একদম ফ্রেশ কন্ডিশন, সুপার কন্ডিশন, একটা সুপার কন্ডিশন ডিসকভার, রাইট? আপনার একদম মানে অনেক ফ্রেশ, মানে শোরুমের গাড়ি বললেই চলে, রাইট? 2018 মডেল, কিন্তু গাড়িটা অনেক ফ্রেশ, এক হাতে ইউজ হয়েছে তো, এই কারণে। আপনার মিরপুর বিআরটি নাম্বার করা আছে, 58 সিরিয়াল, আর এটা নাম্বার করা আছে 2 বছরের। আপনার 1,10,000 টাকা রাখা যায়। 1,10,000 টাকা ফিক্স প্রাইস? ফিক্স প্রাইস। ইঞ্জিন তো পুরা ফ্রেশ? একদম ফ্রেশ ইঞ্জিন, না অল এভরিথিং ফ্রেশ। ওকে। আর তার পাশে আরেকটা আছে বাজাজ অ্যাভেঞ্জার। বাজাজ অ্যাভেঞ্জার? কারণ এটা মার্কেটে এখন বর্তমানে এই মডেলটা নেই। আচ্ছা, এই মডেলটা নেই। এই মডেলটা অনেক দাম, 2,45,000 টাকা মার্কেটে দাম। আচ্ছা, এটা প্রাইস কত ছিল? আর আমি এটা 2 বছরের নাম্বার করা আছে, 37 সিরিয়াল, 2018 মডেল, 18 রেজিস্ট্রেশন করা। এটা আপনি নিতে পারবেন 1,50,000 টাকা। 1,50,000 টাকা? 1,50,000 টাকা। আপনি 95,000 টাকা কম পাইতেছেন। 95,000 টাকা কম? জি, মানে অনেকটা নতুনের মতো আছে গাড়িটা, রাইট? একদম ফ্রেশ, একদম ইঞ্জিনটা দেখেন না, ইঞ্জিনের একবারে একদম নতুনের মতো আছে। কালারটা দেখেন, খোলা হয় নাই, কালারটাও এখনো নতুনের মতো আছে, রাইট? ইউজার মনে হয় অনেক কম ইউজ করছে, ফার্স্ট টাইম ইউজ। আচ্ছা আচ্ছা। আর তার পাশে আরেকটা আছে, এটা হলো 2V, আপনার ব্ল্যাক কালার, 2019 এর মডেল, 20 এর রেজিস্ট্রেশন, 3,500 কিলোমিটার মাইলেজ চলছে মাত্র। 3,500? হ্যাঁ, এটা চাকা আপনার কালার করা আছে, সিটটা দেখেন একটু। আচ্ছা, মডিফাই করছে, রাইট? হ্যাঁ, অনেক সুন্দর করছে। আচ্ছা, আপনার ফার্স্ট টাইম ইউজ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সবকিছু করা আছে, 50 সিরিয়াল, মিরপুর বিআরটি নাম্বার করা আছে। এটা আপনার নাম্বার সহ রাখা যাবে 1,35,000 টাকা। যদি কেউ ভিডিও দেখে আসেন, এটা আমি কিছু কমানোর চেষ্টা করব। 1,35,000 টাকা? 1,35,000 টাকা। ওকে। এরপর আরেকটি দেখতে পাচ্ছি, তার পাশে আরেকটা আছে টিভিএস স্ট্রাইকার, ব্লু কালার, এটা ওয়ান টেস্ট আছে, যে কোনো বিআরটিতে রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারণ আমি করা যাবে। এটা হচ্ছে আপনার ওয়ান টেস্ট আছে, না না ওয়ান টেস্ট আছে, যে কোনো বিআরটিতে নাম্বার করতে পারবেন, ফার্স্ট মালিক হইতে পারবে। হ্যাঁ, প্রথম মালিক হবেন, যে কারণ নাম্বার
নামে নাম্বার করতে পারবেন। ওকে, এটা আপনার অন টেস্টে প্রাইস রাখা যাবে 95000 টাকা। 95000 টাকা? জি, অন টেস্টে। আচ্ছা, এটা কত হাজার চলছে? এটা চলছে 3200 কিলো। 3200 মাত্র? জি, তার পাশে আরেকটা আছে, ওটা হচ্ছে ইয়েলো কালার, আপনার গ্রে কালার যেটা বলে। আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে 2020 এর মডেল, ওয়ান টেস্ট আছে, যে কোনো বিআরটিতে নাম্বার করতে পারবেন। আর যদি কেউ না পারে সেক্ষেত্রে আমরা করে দেব। ওকে, এটা আপনার এটা ওয়ান সেম প্রাইস 95000 টাকা। 95? এটাও 95, এটাও 95? জি, দুইটাই। ওকে, এরপর একটি দেখতে পাচ্ছি। তার পাশে আরেকটা আছে, এটা হচ্ছে ইগনিটর, হিরো ইগনিটর, আপনার 2020 এর মডেল, 20 এর রেজিস্ট্রেশন করা। আচ্ছা, নাম্বার সহ এটা পড়বে 95000। নাম্বার সহ করে দিবেন? আপনার নাম্বারে টাকা দিবেন? নাম্বার করা আছে 2020 এর রেজিস্ট্রেশন। আচ্ছা আচ্ছা, 20 এর মডেল, 20 এর রেজিস্ট্রেশন, এটা পড়বে 95000 টাকা। অনলি 95000 নাম্বার সহ পেয়ে যাচ্ছেন। কোনো নাট টাট তো খোলা হয় না ভাই? না না, একদম ফ্রেশ কন্ডিশন। একদম ফ্রেশ কন্ডিশন? একদম ফ্রেশ। তার পাশে আরেকটা আছে ইয়ামা ফেজার, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, 2020 এর মডেল, 21 এর রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো দাগ নেই, ঘষা মাজা নেই। অনলি 4000 কিলোমিটার মাইলেজ চলছে। মাত্র 4000? জি, 51 সিরিয়ালের, আপনি মিরপুর বিআরটি রেজিস্ট্রেশন করা আছে। এটা আপনার রাখা যাবে 2,35,000 টাকা। 2,35,000 টাকা? এখন বর্তমানে দাম প্রায় আপনার 3 লাখ টাকা ওয়ান টেস্টে, রেজিস্ট্রেশন ছাড়া। আচ্ছা, 3 লাখ? এখন তো বাইকের দাম বেশি। হ্যাঁ হ্যাঁ, অনেক দাম। সেক্ষেত্রে আপনি পেয়ে যাচ্ছেন 2,35,000 টাকা। আচ্ছা, এরপর আরেকটা পালসার আছে, সিঙ্গেল ডিস্কের, নেভি ব্লু, 2018 মডেল, 18 রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশন, সুপার কন্ডিশন। এটাও আমাদের সুপার কন্ডিশনের গাড়ি, কোনো স্ক্র্যাচ নাই, ফুললি কোনো ফ্রেশ, ঘষা মাজা নাই, একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, এটা আপনি পেয়ে যাচ্ছেন 1,30,000 টাকা ফিক্স প্রাইস। 1,30,000 টাকা ফিক্স প্রাইস? জি, ফিক্স প্রাইস। তার পাশে আরেকটা আছে 4B এক্স কানেক্ট, এবিএস। হ্যাঁ, এবিএস, ব্লুটুথ সিস্টেম, এবিএস। এটা ওয়ান টেস্ট আছে। এটা যে কোনো বিআরটিতে রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারো নামে করতে পারবেন। ওয়ান টেস্টে এটার প্রাইস রাখা যাবে 1,70,000 টাকা। 1,70,000 টাকা? জি, অনলি 4,500 কিলোমিটার মাইলেজ চলছে। আচ্ছা, এরপর একটা আছে, তার পাশে আরেকটা আছে, এটা হলো ভার্সন 3 ইয়ামাহার এফজেডএস, আপনার 6000 কিলোমিটার মাইলেজ চলছে। এটা আপনার মিরপুর বিআরটি নাম্বার করা আছে, 2019 এর মডেল, 19 এর রেজিস্ট্রেশন করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব কিছু আছে। এটা আপনি নিতে পারবেন 1,95,000 টাকা। 1,95,000 টাকা? 1,95,000। ভার্সন 3, এটা তো তাহলে অনেক দাম কম। ডাবল ডিস্ক। আচ্ছা, এটা এখন মার্কেটের দাম কত? মার্কেটে এটা 2,65,000 টাকা রেজিস্ট্রেশন ছাড়া। রেজিস্ট্রেশন ছাড়া? তো আপনি রেজিস্ট্রেশন সহ দিতেছেন 1,95,000 টাকা রেজিস্ট্রেশন সহ। ওকে। আর তার পাশে আরেকটা আছে, এটা হচ্ছে গিয়ে হর্নেট সিবিএস, হর্নেট সিবিএস ডাবল ডিস্ক, দেখতেই পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন। এটা ওয়ান টেস্ট আছে, যে কোনো বিআরটিতে রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারণে আমি করতে পারবেন। এটা আপনার অন টেস্টে রাখা যাবে আপনার 1,35,000 টাকা রাখা যাবে। 1,35,000 টাকা? 1,35,000 টাকায় পেয়ে যাচ্ছেন একদম নতুনের মতো কন্ডিশন, ডাবল ডিস্কের, ডাবল ডিস্কের সিবিএস হর্নেট পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তার পাশে আছে একদম ফ্রেশ কন্ডিশন একটা ফেজার, আরও ফ্রেশ, ওই লালটার সাথে ওইটা আরও ফ্রেশ। এটা 53 সিরিয়াল, 2020 কেনা, 21 কেনা হয়েছে, 20 এর মডেল, 21 এর রেজিস্ট্রেশন করে, একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, পুরো নতুন লাগছে? একদম নতুন, একদম নিউ কন্ডিশন, ইঞ্জিন পুরো একদম নিউ কন্ডিশন আছে। এটা অনলি আপনার 2700 কিলোমিটার মাইলেজ চলছে। মাত্র 2700? জি, 2700 কিলোমিটার মাইলেজ চলছে। এটা চাকাটা দেখেন না, সামনের চাকাটা দেখেন, একদম নতুনের মতো আছে, এখনো ইয়াগুলো আছে, দাগগুলো আছে এখন। হ্যাঁ, এখনো চলে যাবে। হ্যাঁ, একবারে নিউ কন্ডিশন। আর এটা নাম্বার করা আছে মিরপুর বিআরটির। আপনি এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে 2,45,000 টাকা ফিক্স প্রাইস। 2,45,000 টাকা? 2,45,000, একদম নিউ কন্ডিশন পেয়ে যাচ্ছে। একদম নিউ কন্ডিশন? একদম নিউ। তার পাশে আছে, এটা হচ্ছে গিয়ে এসএফ, এটাও একদম ফ্রেশ কন্ডিশন, এটাও মিরপুর বিআরটির। এটা হচ্ছে আপনার 20 এর মডেল, 22 এর রেজিস্ট্রেশন করা। 20 এর মডেল, 22 এর রেজিস্ট্রেশন করা? 22 এর রেজিস্ট্রেশন, 61 সিরিয়াল। 61 সিরিয়াল পাইছে? এটা হচ্ছে আপনার এই মাসেই রেজিস্ট্রেশন হয়েছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মাসেই রেজিস্ট্রেশন করা হচ্ছে। সো এটা মাইলেজ কত চলছে? এটা আপনার চলছে 6000 কিলোমিটার মতো চলছে। আচ্ছা, এটা আপনি নিতে পারবেন হচ্ছে গিয়ে 2 লাখ টাকা নিতে পারেন, রাউন্ড ফিগার একদম। 2 লাখ টাকা? জি, 2,10,000 চাচ্ছি আমি। আচ্ছা, যদি কেউ ভিডিও দেখে আসেন 2 লাখ টাকা একদম রাউন্ড ফিগার, একবার রাউন্ড ফিগার। ওকে, এটা তো নাট টাট কোনো কিছু ভাঙা টাঙা নাই? কোনো কিছু খোলা হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশন। আর H.R মোটরসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আর আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে, আপনি যদি মিরপুর 1 নম্বর থেকে আসেন, শাহালি মাজারটা পার হয়ে হাতের ডান পাশে পড়বে। আর যদি কেউ মাজার রোড গাবতলী থেকে আসবেন, আসলে মাজারের আগে হাতের বাম পাশে পড়বে, কোনাবাড়ি বাস স্ট্যান্ড, যে কাউকে বললেই দেখাই দেবে। আর আমাদের এখান থেকে যদি কেউ গাড়ি নেন,
অনটেস্ট গাড়ি নেন সেক্ষেত্রে রেজিস্ট্রেশন যদি না করতে পারেন আমরা করে দেবো, 15 দিনের সময় দিবেন আমাদের, 15 কর্মদিবস আমরা করে দেবো। আর যদি নাম্বার করা গাড়ি কেউ কিনেন সেক্ষেত্রে আপনার 1 মাসের ভিতরে মালিকানা অবশ্যই পরিবর্তন করে নিতে হবে, এটা বাধ্যতামূলক। সে যে আমরা যত ধরনের সহযোগিতা আছে আমরা করার চেষ্টা করব। আর আমাদের এখানে অবশ্যই আসবেন, গাড়ি কেনার জন্য না হলেও 1 কাপ চা খেয়ে যাবেন, এসে চা খাওয়ার দাওয়াত রইল। সবাই আসবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।